بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون عن عثمان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اجتنبوا الخمر فإنها أم الخبائث فمن لم يجتنبها فقد عصى الله ورسوله استحق العذاب بمعصية الله ورسول قال الله تعالى ومن يعص الله ورسوله ويتعد حدوده يدخله نارا خالدا فيها وله عذاب مهين عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل مسكر خمر وكل خمر حرام ومن شرب الخمر في الدنيا ومات لم يتب منها وهو مدمنها لم يشربها في الآخرة رواه مسلم عن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن على الله عهدا لمن شرب المسكر أن يسقيه الله في طينة الخبل قيل يا رسول الله وما طينة الخبل قال عرق أهل النار أو أسارة أهل النار رواه مسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مدمن الخمر كعابد وثن رواه ابن ماجه عن أبي الدرداء عن النبي صلى الله عليه وسلم قال لا يدخل الجنة مدمن خمر رواه ابن ماجه عن عبد الله بن عامر قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة عاق ولا قمار ولا منان ولا مدمن خمر رواه ابن ماجه عن عمار بن يسار رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة لا يدخلون الجنة أبدا الدايوس والرجلة من النساء ومدمن الخمر رواه مسلم عن ابن عمر قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة قد حرم الله عليهم الجنة مدمن الخمر والعاق والدايوس الذي يقر في أهلها الخبصة رواه الطبراني عن أبي مالك الأشعري قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة لا تدخل الجنة مدمن الخمر وقاطع الرحم ومصدق بالسحر رواه أحمد عن عبد الله بن عمرو قال قال رسول الله صلى الله عليه وسلم من شرب الخمر وسكر لم تقبل له صلاة أربعين صباحا وإن مات دخل النار وإن تاب تاب الله عليه ثم سكر شرب فسكر لم تقبل له صلاة أربعين صباحا فإن مات دخل النار فإن تاب تاب الله عليه وإن عاد فشرب فسكر لم تقبل له صلاة أربعين صباحا فإن مات دخل النار فإن تاب تاب الله عليه وإن عاد
كان حقا على الله ان يسقيه من ردغة الخبل قالوا يا رسول الله وما ردغة الخبل يوم القيامه قال اركوا اهل النار او اسارتوا اهل النار رواه ابن ماجه عن ابي مالك الاشعري قال قال رسول الله صلى الله عليه وسلم لا يشربن الناس من امتي الخمر يسمونها بغير اسمها يوسف على رؤوسهم بالمعازف والمغنيات يكسب الله بهم الارض ويجعل منهم القردة والخنازير رواه البخاري ومسلم الحمد لله যাবতীয় হাম যাবতীয় তারিফ যাবতীয় প্রশংসা সেই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যিনার অশেষ কৃপায় বিশেষ মেহেরবানিতে শীতের তীব্রতাকে উপেক্ষা করে আরামের ঘুমকে হারাম করে বাংলাদেশে প্রচারিত বিভিন্ন অশ্লীল মিডিয়া থেকে মুখ ফিরে নিয়ে মানুষ হারিনী পরিবেশে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এসে বসে কিছু বলা পাশাপাশি কিছু শ্রবণ করার তৌফিক যে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন ওই আল্লাহ রাব্বুল আলামিনের বারগাহে সিজদায়ে শুকর আদায় করছি আলহামদুলিল্লাহ। দরুদ ও শান্তি অবতীর্ণ হোক মানবতার মুক্তির দূত মুক্তির দিশারি আদর্শের শিক্ষক আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা বিশ্বনবী জনাবে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বর্ষিত হোক অসংখ্য অগণিত দরুদ ও তাসলিমা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধ্যকার ঐতিহ্যবাহী ইসলামী জলসার সম্মানিত সভাপতি সহসভাপতি দিগার ওলামায়ে কেরাম ফজলে ইজাম আমার সম্মুখে আগত সমাগত জ্ঞান পিপাসু কিছু মুসলিম ভাতৃমণ্ডলী জোবানিকার অন্তরালে আবেদা সালেহা জাকিয়া তৈবা প্রদানিশী মা ও বোনেরা বক্তব্যের শুরুতেই আলোচনার প্রারম্ভে আমি আপনাদের জন্য দোয়া করছি আল্লাহ এ জালসাকে কবুল করে নিন আমিন, আল্লাহ আমাদের ত্যাগকে কবুল করে নিন আমিন। আমি এই মাদ্রাসার প্রাক্তন ছাত্র হিসেবে আপনাদের নিকটে বিনীত অনুরোধ রাখব বাহিরে হাঁটাহাঁটি চলাফেরা না করে অনতি বিলম্বে আপনারা এই জান্নাতের বাগানে আসবেন বসবেন। আমার পরে আরো দুজন প্রখ্যাত আলেমে দিন রয়েছেন, আমি হয়তোবা অত সময় পাব না, যার কারণে আপনাদের নিকটে বিনীত অনুরোধ রাখছি আপনারা আসেন, এসে আপনারা বসবেন, পরস্পর পরস্পরকে সাহায্য করবেন, এই দিনই জালসা সাফল্য মণ্ডিত করবেন। সম্মানিত ভাতৃমণ্ডলী, আজকে এই দিনই বৈঠকের সংক্ষিপ্ত বক্তব্যের বিষয়বস্তু নিষেধার দ্রব্য। আল্লাহ রাব্বুল আলামিন যদি তাওফিক দান করেন উক্ত বিষয়কে সামনে রেখে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস থেকে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। পৃথিবীতে যেই সকল পাপের কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হয় তার উল্লেখযোগ্য একটি পাপ তা হচ্ছে নিষেধার দ্রব্য ভক্ষণ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে বলছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম খশয়াতা ইমলাক ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তুমি তোমার নিজেকে শেষ করে দিও না।
আপনার এই জীবনের অনেক দাম রয়েছে, অনেক মূল্য রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতি মানব জাতিকে কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। নিষেধার দ্রব্য ভক্ষণ করলে আপনার জীবন শেষ হবে, আর্থিক ক্ষতি হবে। যেই টাকা দিয়ে বিড়ি সিগারেট গুল জর্দা ইয়াবা যেই টাকা দিয়ে ভক্ষণ করবেন, এই টাকার হিসাব কিয়ামতের মাঠে আপনাকে দিতে হবে। উম্মে মাইমুনা রাদিয়াল্লাহু আনহা হতে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল কিয়ামতের ময়দানে আদম সন্তানকে পাঁচটি প্রশ্ন করা হবে, এই পাঁচটি প্রশ্নের উত্তর আদম সন্তান না দেওয়া পর্যন্ত এক পা সামনের দিকে অগ্রসর হতে পারবে না। তার একটি হলো সম্পদ কিভাবে ব্যয় করেছেন। আল্লাহ বললেন, ইন্নাল মুবাসসিরিনা কানু ইকওয়ানাশ শায়াতিন, অপচয়কারী শয়তানের ভাই। আল্লাহ আপনাকে শয়তানের ভাই বলেছেন। আপনি মুমিন, যেই শয়তান আপনাকে সুম্মালা আতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়ালা তাজিদু আকসারুহুম শাকিরিন, যেই শয়তান আপনাকে ডানে বামে সামনে পিছনে সব জায়গা থেকে আপনাকে ধ্বংস করতে চাচ্ছে। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিসসিলমি কাফা, হে ইমানদারগণ ইসলামের ভিতরে পূর্ণ ঢুকে যাও, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ মত শয়তানের পদঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহুম লাকুম ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, জেনে রাখো শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এক টাকা আপনার আটানা পয়সা, এটা যদি জর্দা বিড়ি সিগারেট গুল ইয়াবা হেরোইন গাঁজা ফেন্সিডিল আফিম এইগুলোর মাধ্যমে এক টাকা যদি জীবনে খরচ করেন, নামাজ পড়ে কি হবে, আপনি শয়তানের ভাই হবেন। হজ করে কি হবে, আপনি শয়তানের ভাই হবেন। যাকাত দিয়ে কি হবে, আপনি শয়তানের ভাই হবেন। আল্লাহ সূরা আনকাবুতের ভিতরে 21 পারা প্রথম পৃষ্ঠাতেই আল্লাহ বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই সালাত মানুষকে অন্যায় কাজ পাপাচার কাজ থেকে বিরত রাখে। আজ কেমন মুসল্লি হলাম, আজ আমি সালাত আদায় করি বিড়ি খাই, সালাত আদায় করি জর্দা খাই, সালাত আদায় করি, আজকে আমি অ্যাবা ট্যাবলেট সেবন করি। আজকে বর্তমানের যুব সমাজের অবক্ষয়, যুব সমাজ আজকে অধঃপতনের অতল তলে চলে যাওয়ার একটি মাত্র কারণ, তা হচ্ছে নিষেধার দ্রব্য। বিশ্ব নবী বলছেন, মা আয়েশা বললেন, আমার নিকটে একটি মহিলা চলে আসলেন, তার কোলে ছিল দুটা কন্যা শিশু। মা আয়েশা বলে, আমার কাছে খাদ্য চাইল, ফালাম তাজিদ ইন্দি ইল্লা গাইরা তামারাতিন ওয়াহিদা, একটা খেজুর ছাড়া আর কিছু ছিল না, ওই একটা খেজুর আমি ওই মাকে দিলাম। ওই মা এবার একটি খেজুরকে ভেঙে দুই টুকরা করে তার দুই কন্যাদ্বয়কে খাওয়ালেন।
এবার মহিলা বাচ্চাদ্বয়কে নিয়ে চলে গেলেন। মায়েশা বলেন, আমার স্বামী আল্লাহ রাসূল বাড়িতে আসার পরে এই ঘটনা নবীর নিকটে আলোচনা করলাম, এই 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 এই, আল্লাহ নবী বলছেন, আয়েশা শোনো, যেই বাবা মা দুইটা মেয়েকে লালন পালন করবে, শিষ্টাচার শিক্ষা দিবে, দিনদার পরহেজগার সপাত্রে বিবাহ দিবে, কাল কিয়ামতের ময়দানে ওই বাবা মা দুইটা মেয়ে জাহান্নামের প্রতিবন্ধকতা হবে, দুইটা মেয়ে দুইটা জান্নাত হবে, আর এই ঐশী এই মেয়েটি নিষেধার দ্রব্য ভক্ষণ করে একটি মেয়ে তার বাবা মাকে হত্যা করলো, এটাই হচ্ছে মত। একজন ব্যক্তি নিষেধার দ্রব্য ভক্ষণ করলে সে আর স্বাভাবিক মানুষ থাকে না, সে পশু হয়ে যায়। ভাইরা, নিষেধার দ্রব্য অত্যন্ত খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 5 নম্বর সূরা, কয় নম্বর সূরা? 5 নম্বর সূরা, সূরা মায়েদার 90-91 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু, নিশ্চয় মদ, ওয়াল মাইসিরু, জুয়া, ওয়াল আনসাবু, প্রতিমা মূর্তি, ওয়াল আসলামু, ভাগ্য নির্ধারক তীর, রিজসুম মিনা আমালি শাইতান, এইগুলো শয়তানের অপবিত্র কর্ম, ফাজতানি বহ, অতএব তোমরা এগুলো থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা সফল কাম হতে চাও তাহলে তোমরা সফল কাম হবে। আল্লাহ সূরা বাকারার 219 নম্বর আয়াত কত কথা বলে, 219 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, তারা আপনাকে জিজ্ঞাসা করবে। এই আয়াতে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইন্ডিকেট করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে আল্লাহ বললেন, তারা আপনাকে জিজ্ঞাসা করবে মদ এবং জুয়া সম্পর্কে, কুল আপনি বলুন, ফিহিমা ইসমুন কাবির, এতে অনেক বড় পাপ রয়েছে। ভাইরান, কতগুলো হাদিস শুনবেন, আল্লাহর নবী এই নিষেধার দ্রব্যর বর্ণনা যত কঠিন ভাবে দিয়েছেন অন্যান্য পাপের বেলায় নবী এত কঠিন ভাবে বর্ণনা দেন নাই। আল্লাহর নবী বলছেন, নিষেধার দ্রব্য সমস্ত পাপের মা, সমস্ত পাপের কি মা? আল্লাহ নবী বললেন, উম্মুল খাবাইস, নিষেধার দ্রব্য সমস্ত পাপের মা। অন্য জায়গাতেই বলেছেন সমস্ত পাপের মাথা, এক জায়গাতে বলেছেন সমস্ত পাপের মাথা, আরেক জায়গাতে বলেছেন সমস্ত পাপের মা, আরেক জায়গাতে বলেছেন সমস্ত অন্যায়ের চাবিকাঠি। নাউজুবিল্লাহ। ভাইজান, যেই কথা আপনাদের বলতে চাচ্ছি তা হলো, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাঈ দুনিয়া হিনা ইয়াবকা সুলসুল লাইলিল আখার ফায়াকুল মান ইয়াদুনি ফাসতাজিবালা মান ইয়াসতাগফিরানি ফাগফিরালা, হাদিসে কুদসি। প্রত্যেক রাত যখন দুই ভাগ চলে যায় এক ভাগ থাকে, এমন কোন রাত নাই যেই রাতের শেষ ভাগে আল্লাহ প্রথম আসমানে আসেন না। সুবহানাল্লাহ। বৃহস্পতিবারে আসেন, সোমবারে আসেন, হরতাল অবরোধেও আল্লাহ আসেন, ছুটির দিনেও আল্লাহ রাতের শেষ ভাগে প্রথম আসমানে আসেন। এসে আল্লাহ বলেন, কে কি চাও, আমার কাছে চাও, কে পাপ করেছ আমাকে বলো, কে ক্ষমা চাও, কার জুতার ফিতে ছিঁড়ে গেছে আমাকে বলো, আমি আল্লাহ তাকে দিব। সুবহানাল্লাহ। সমস্ত পাপীরা এই মুহূর্তে দোয়া করলে আল্লাহ কবুল করেন। আবার সহিহ তিরমিজিতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে একটি হাদিস রয়েছে, আল্লাহর নবী বলছেন, হাদিসে কুদসি, আল্লাহ বলেছেন, ইয়া ইবাদি ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরযি ফাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, রাওয়াহু তিরমিজি।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবী বলেছেন, আদম সন্তান যদি তোমরা আসমান জমিন ভর্তি পাপ পাপ করতে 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 তোমার পাপ আসমান পর্যন্ত হয়েছে, কোন পর্যন্ত? আসমান পর্যন্ত। আমি আল্লাহ তোমার পাপ মাফ করব, ওয়ালা উবালি, আমি আল্লাহ কোনো পরোয়া করি না তোমার কত পাপ, এটা আমি আল্লাহ পরোয়া করি না, ওয়ালা উবালি তোমার কত পাপ, এটা আমি আল্লাহ পরোয়া করি না, ওয়ালা উবালি তোমার কত পাপ করেছো এটা আমি পরোয়া করি না। কিন্তু আব্দুল্লাহ ইবনে আমর কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্দুল্লাহ ইবনে আমর তিনি বলছেন, আল্লাহ নবী বলছেন, মান শারিবাল খামরা, যে ব্যক্তি একবার নিষেধাজ্ঞার দ্রব্য ভক্ষণ করবে, লাম ইয়ারজাল্লাহু আনহু আরবাইনা লাইলা, আল্লাহ 40 দিন পর্যন্ত তার উপরে সন্তুষ্ট থাকেন না। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল, সুদ খাইলে মার সাথে জেনা করা হয়। আল্লাহ নবী বলছেন সুদের 70টি পাপ রয়েছে, সবচাইতে ছোট পাপ হচ্ছে নিজের মাকে বিবাহ করা, নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ নবী বললেন 36 বার জেনার চাইতে মারাত্মক সুদ খাওয়া। সুদ খাইলে আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে লড়াই করা হয়। সুদ হারাম, পবিত্র কোরআনে আল্লাহ সুদ হারাম করে দিয়েছেন, রাসূলের হাদিসে সুদের সাথে সংশ্লিষ্ট প্রত্যেক ব্যক্তিকে নবী মুহাম্মদ অভিশাপ দিয়েছেন, ঠিক কিনা? ঘুষ খাওয়া ইসলাম হারাম করে দিয়েছেন, মানুষ হত্যা করা ইসলাম হারাম করে দিয়েছেন, জেনা করা ইসলাম হারাম করে দিয়েছেন। ও বীর কুষ্টিয়ার মুসলমান, আপনাদের বলতে চাই, কেউ যদি সুদ খায় ঘুষ খায় জেনা করে, আল্লাহ 40 দিন তার উপরে অসন্তুষ্ট থাকবেন, এ মর্মে কোনো হাদিস নাই। কিন্তু যদি কোনো ব্যক্তি একবার যদি নিষেধার দ্রব্য পান করে, 40 দিন আল্লাহ তার উপরে সন্তুষ্ট হবেন না। আমি সহিহ বুখারী তিরমিজি আবু দাউদ যতগুলো হাদিস মুখস্থ, আমি আপনাদের নিকটে একটা একটা করে শুধু অনুবাদ করব, আমাকে এত টাইম দিবে না, ওটা আমি জানি। আমি হাদিসগুলোর অনুবাদ করছি, শুধু অনুবাদ। আপনাদের এই মাদ্রাসার ফসল, আপনাদের দান বিফলে যায় নাই, আপনাদের দানের ফসল আমি পথে মনোযোগ দিবেন, আপনারা আসবেন বসবেন, আমি হয়তোবা তাকবীর দিয়ে আপনাদের বসাতে পারছি না, আলোচনার বিঘ্ন ঘটবে, আমার টাইম অনেক কম, আপনারা একটু মনোযোগ দিবেন, আমি ছেড়ে দেব নির্দিষ্ট টাইমে। আন উসমানা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসটি বর্ণিত, তিনি বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বললেন, ইজতানিবুল খামরা, তোমরা নিষেধার দ্রব্য পান করা থেকে বিরত থাকো, ফা ইন্নাহা উম্মুল খাবায়েস, কেননা নিষেধার দ্রব্য সমস্ত পাপের মা, সমস্ত পাপের কি? ওয়ামান লাম ইয়াজতানিবহা, যে ব্যক্তি নিষেধার দ্রব্য পান করা থেকে বিরত থাকে না, ফাকদ আসাল্লাহা ওয়া রাসূলা, এ ব্যক্তি আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে আচরণ করলো, নাউজুবিল্লাহ, ইস্তাহাক্কাল আযাবা বিমাসিয়াতিল্লাহি ওয়া রাসূল, যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে আচরণ করবে, আল্লাহর শাস্তি ওই ব্যক্তির উপরে বৈধ হয়ে যায়, জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার আল্লাহর নবী সূরা নিসা, কত সূরা নিসার 14 নম্বর আয়াত, এটা আল্লাহর নবী পড়লেন, ওয়ামান ইয়াসিল্লাহ ওয়া রাসূলা, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে আচরণ করবে, ওয়া তাআতা হুদুদা ইদখিলুহু নারান খালিদান ফিহা, এ ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামে চলে যাবে, নাউজুবিল্লাহ। এ হাদিসটি নাসাই, কোথায় আছে? কোথায় আছে? নাসাইতে। আরেকটি হাদিস শুনেন, কতগুলো হাদিস শুনবেন, আমি শুধু বাংলা অনুবাদ করব, টাইম নেই। আন ইবনে উমার কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবনু উমার তিনি বলছেন, আল্লাহর নবী বললেন, কুল্লু মুসকিরিন খামর, প্রত্যেকটি নিষেধার দ্রব্য মদ, কি ভাই? প্রত্যেকটি নিষেধার দ্রব্য মদ, অকুল্লু খামরিন হারাম, প্রত্যেকটি মদ হচ্ছে হারাম, ওমান শারিবাল খামরা ফিদ দুনিয়া ওয়া মাতা, যে ব্যক্তি নিষেধার দ্রব্য পান করা অবস্থায় মারা যাবে,
লাম ইয়াতুব মিনহা তওবা করে নাই ফাওয়া মুতমিনুহা লাম ইশরাফা ফিল আখিরা। নবী বললেন এই ব্যক্তি জান্নাতের সুস্বাদু পানি এই ব্যক্তি পান করতে পারবে না। অপর হাদিসে জান্নাতের বর্ণনা দিতে যে নবী বললেন ইন্না ফিল জান্নাতে বাহরাল আসালে ওয়া বাহরাল লাবানে ওয়া বাহরাল খামরে সুম্মা তুশাক্কাকুল আনহার বাদা। নবী বললেন জান্নাতের ভিতরে থাকবে মদের নহর, কিসের নহর? মদের নহর। থাকবে দুধের নহর, কিসের দুধের? থাকবে আসাল মানে মধু, থাকবে মধুর নহর। নবী তিনটা কথা বললেন ইন্না ফিল জান্নাতে বাহরাল আসালে, জান্নাতের ভিতরে থাকবে মধুর নহর, ওয়া বাহরাল লাবানে থাকবে দুধের নদী, ওয়া বাহরাল খামরে থাকবে মদের নহর। এইগুলো আল্লাহ জান্নাতিকে উপহার দিবেন। কিন্তু যেই ব্যক্তি দুনিয়াতে বিড়ি সিগারেট তামাকজাত দ্রব্য ইয়াবা জোদ্দা গুল এরপরে আফিম তারি গাঁজা হিরোইন যে ব্যক্তি দুনিয়াতে এগুলো ভক্ষণ করবে এই ব্যক্তি জান্নাতের সুস্বাদু পানি পাবে না। হাদিসটি মুসলিমের। আরেকটি হাদিস শুনেন আন জাবিরিন কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবির তিনি বলছেন আল্লাহর নবী বলেন ইন্না আলাল্লাহি আহদান, আল্লাহ ওয়াদা করেছেন। কে ওয়াদা করেছেন? কথা বলেন কে? ইন্না আলাল্লাহি আহদান, আল্লাহ ওয়াদা করেছেন। লিমান শারিবাল মুসকিরা, যে ব্যক্তি নিষেধার দ্রব্য পান করবে আইয়াসকিয়াহুল্লাহু ফি তিনাতে খাবাল, আল্লাহ তাকে তিনাতে খাবাল পান করাবেন। কালু ইয়া রাসূলুল্লাহ ওমা তিনাতে খাবাল, সাহাবীরা বুঝলেন না আল্লাহ নবী এই তিনাতে খাবাল এটা কি, এটার ব্যাখ্যা করেন, এটা আপনি বুঝে দেন। নবী বললেন আরাকু আহলিন নার আও উসারতু আহলিন নার, জাহান্নামীদেরকে আগুন দিয়ে শাস্তি দেওয়া হবে, হাত পা গুলো পুড়ে যাবে, শরীরের রস কষ নেমে আসবে। বিশ্ব নবী বলছেন শুনো জাহান্নামী ব্যক্তিদের গলে পোড়া রক্ত পুষ পেশাব পায়খানা ওই ব্যক্তিকে খাওয়ানো হবে যে ব্যক্তি নিষেধার দ্রব্য ভক্ষণ করবে। আবু মুসলিম আন আবি হুরাইরা তা কলা কলা রাসূল সাল্লাম, আবু হুরাইরা তিনি বলেন কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী বলছেন মুতমিনুল খামরে কাবিদি ওয়াসান, এটা আরো মারাত্মক হাদিস। আন আবি হুরাইরা তা কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু হুরাইরা তিনি বলছেন আল্লাহ নবী বলেন মুতমিনুল খামরে কাবিদি ওয়াসান, আল্লাহ নবী বললেন সর্বদাই নিষেধার দ্রব্য ভক্ষণকারী মূর্তি পূজকের ন্যায় অপরাধী, নাউজুবিল্লাহ। তাই জান আমরা আহলুল হাদিস মানুষ, আমরা পীর ফকির ওলি আউলিয়া গাউস কুতুব আল্লামা ইনায়েত কুরি পেশ কুরি মরসুরি লেতেনি ঘুতেনি থাবরেনি সুবরেনি কোনো কিছু বিশ্বাস করি। আর যারা মাজারে যে বলে ও গো বাবা মানিক পীর এসেছি তোমার কাছে হয়ে নিতান্তই ফকির, দয়া করে একটি ছেলে দাও না আমার কোলে তুলে ঠান্ডা করো কোলখানি মোর মনটা হোক স্থির, নাউজুবিল্লাহ। আমি ছেলে কোলে হেতাই এসে দিব তোমায় জোড়া খাসি আর খাওয়াইয়া দিব এক শত ফকির বাবা মানিক পীর, নাউজুবিল্লাহ। ভাইজান অটোমেটিকলি আপনি বেরি সিগারেট খেলে অটোমেটিকলি আপনি মূর্তি পূজক হয়ে গেছেন, এটা বুঝতে পারছেন না। বিড়ি খাবে তামাক দ্রব্য ভক্ষণ করবে, বিশ্বনবী বলছেন তুমি নিষেধার দ্রব্য ভক্ষণ করলে তুমি মূর্তি পূজকের ন্যায়। যে ব্যক্তি মাজারে সেজদা দিবে, মস্তানে সেজদা দিবে, আকরশিতে সেজদা দিবে, গোলাপ শাহ মাজারে যে ব্যক্তি সেজদা দিবে, শাহালি মাজারে যে ব্যক্তি সেজদা দিবে, তুমি যদি নিষেধার দ্রব্য ভক্ষণ করো তুমিও অটোমেটিকলি তুমিও মূর্তি পূজক হয়ে গেলে, নাউজুবিল্লাহ। আন আবি দারদা আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলা, আবু দারদা তিনি বললেন আল্লাহর নবী বলেন লা ইয়াদখুলুল জান্নাতা মুতমিনু খামরিন, লা ইয়াদখুলুল জান্নাতা মুতমিনু খামরিন। রাওহু ইবনু মাজাহ বিশিষ্ট সাহাবী আবু দারদা তিনি বলছেন, বিশিষ্ট সাহাবী আবু দারদা তিনি বলছেন আল্লাহর নবী বলেন লা ইয়াদখুলুল জান্নাতা
মুদমিন খামরেন নিষেধার দ্রব্য পানকারী ভক্ষণকারী জান্নাতে যাবে না। আল্লাহ নবী পরিষ্কার কথা, লা ইয়াদখুল মানে লাইনা ফি জিন্স, ভাই লাইনা ফি জিন্স গ্রামার পুরানো হয় এখানে, নবী একেবারে নিষেধ করে দিলেন। লা ইয়াদখুল মানে, লা ইয়াদখুল মানে কোনোদিন জান্নাতে যাবে না। লা ইয়াদখুল, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনু খামর, মুদমিনু খামর। নবী বলেন সর্বদাই নিষেধার দ্রব্য পানকারী ভক্ষণকারী কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে, আর জোরে জান্নাতে যাবে। রাওয়াহু ইবনু মাজা, আরেকটি হাদিস শুনেন, কতগুলো হাদিস নেবেন একটু টাইম দেন, দেখেন আমি পরিচিত কত হাদিস নিষেধারের সম্পর্কে নবী বলেছেন। আন আব্দুল্লাহ ইবনে আমরিন কল, কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্দুল্লাহ ইবনে আমর কে, এদিকে তাকান, আব্দুল্লাহ ইবনে আমর, তিনি বলেন আল্লাহ নবী বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা কোন, নবী বলছেন পিতা মাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। নবী বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা কোন, পিতা মাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। আহলুল হাদিস হলেও জান্নাতে যাবে না, রাফুল আদাইন করলেও জান্নাতে যাবে না, এরপরে বুকে হাত বাঁধলেও জান্নাতে যাবে না, পায়ে পা লাগালেও জান্নাতে যাবে না। আল্লাহ নবী বললেন লা ইয়াদখুলুল জান্নাতা কোন, পিতা মাতার অবাধ্য সন্তান কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না, আল্লাহ জান্নাতে যাবে না। ওয়ালা ওয়ালা কাম্মারুন, যারা জুয়া বা লটারিতে অংশগ্রহণ করে, যদি লাগা যায়, যদি লাগা যায় 10 টাকা দিয়ে যদি 1 লাখ পাওয়া যায় সমস্যা কি, যদি লাগা যায়। আল্লাহ নবী বললেন যারা লটারিতে, যারা জুয়াতে অংশগ্রহণ করে, নবী বললেন এরা জান্নাতে যাবে না। 3 ওয়ালা মান্নানুন, যারা উপকার করে খোটা দেয়, দান করে খোটা দেয়, উপকার করে যারা খোটা দেয়, আল্লাহ নবী বললেন এরা আল্লাহর জান্নাতে যাবে। ওয়ালা মুদমিনু খামরেন, এরপরে নবী বললেন, এরপরে নবী বললেন নিষেধার দ্রব্য ভক্ষণকারী জান্নাতে যাবে না। এই হাদিসে 4 প্রকার ব্যক্তি জান্নাতে যাবে না, কয় প্রকার কথা বলেন, কয় প্রকার ব্যক্তি, 4 প্রকার ব্যক্তি জান্নাতে যাবে না। নাম্বার 1 পিতামাতার অবাধ্য ব্যক্তি জান্নাতে যাবে না। নাম্বার 2 আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। 2 নম্বরে যারা লটারিতে অংশগ্রহণ করে এরা জান্নাতে যাবে। 3 নম্বরে নবী বললেন যারা উপকার করে খোটা দেয় এরা জান্নাতে যাবে না। 4 নম্বরে নবী বললেন যারা সর্বদাই নিষেধার দ্রব্য ভক্ষণ করে জান্নাতে যাবে। এই 4 প্রকার ব্যক্তি জান্নাতে যাবে না। রাওয়াহু তাবারানি, এবার হাদিস শুনেন, আন আম্মার ইবনে ইসারিন কল, কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম্মার ইবনে ইসার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসটি বর্ণিত, তিনি বলছেন কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলছেন সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা। এখানে আল্লাহর নবী আরো চমৎকার কথা বললেন, আরো কঠিন কথা বললেন, 3 প্রকার ব্যক্তি কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না, 3 প্রকার ব্যক্তি কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না। 1 মুদমিনুল খামরে, যারা নিষেধার দ্রব্য ভক্ষণ করে এরা জান্নাতে যাবে না। 2 আর হুজলাতুম মিনান নিসা, যেই সকল মহিলারা পুরুষের বেশ ধারণ করে, যেই মহিলারা পুরুষের জুতা স্যান্ডেল পুরুষের জামা যেই মহিলারা পরিধান করে, আল্লাহর নবী বলছেন এই নারীরা জান্নাতে যাবে না। 3 নম্বর নবী বললেন মুদমিনুল খামরে, যারা নিষেধার দ্রব্য ভক্ষণ করে, আল্লাহর নবী বলছেন তারা জান্নাতে যাবে। ভাইজান, আসলে আরো 2 জন বক্তা রয়েছে, আলোচনা করার মতো সুযোগ হবে না, এরপরে কালেকশনের বিষয় রয়েছে, আদায়ের বিষয় রয়েছে। আমি আপনাদের নিকটে 2টি কথা বলতে চাই, আপনারা কি নিষেধার দ্রব্য ভক্ষণ করবেন? আল্লাহ তুমি সাক্ষী থাকো, যারা আমরা নিষেধার দ্রব্য ভক্ষণ করেছি আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আমিন। ভাইজান, এটা একটি মারাত্মক পাপ, এটা একটি খারাপ পাপ, এটা কাবিরা গুনাহ।
এই পাপ থেকে আমরা বিরত থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সংক্ষিপ্ত অসমাপ্ত আলোচনার উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। আপনারা এই মাদ্রাসায় দান করবেন, আজকে আপনাদের দোয়ায় শুধু বাংলাদেশে নয় বিভিন্ন দেশে আজকে আমার জালসার সুযোগ রয়েছে, ইন্ডিয়াতে, মালয়েশিয়াতে, বিভিন্ন জায়গাতে রব্বুল আলামিন আমাকে সুযোগ করে দিয়েছেন। আপনাদের এই দানের ফসল, এই আশা, এ দাবি রেখে আপনাদের সকলের জন্য দোয়া করে যেনাদের মানসিক আর্থিক শ্রম দিয়ে এই মাদ্রাসাতে হাঁটি হাঁটি পা পা করে এগে আসলো, আমরা সকলের জন্য দোয়া করি। রব্বুল আলামিন আপনি সকলকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। এই আশা, এ দাবি, এ দোয়া রেখে সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করে দিলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওবিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।